বনের এক শান্ত সকাল। সূর্যের আলো পাতার ফাঁক দিয়ে আসছে, পাখিরা ডাকছে, পশুরাও ধীরে ধীরে জেগে উঠছে। উঁচু গাছের ডালে বসে, নিজের বাসায় বসে টুনটুনি, এক হাসি খুশি ছোট্ট পাখি, গুনগুন করে সুর তুলছে। এক এক করে সব বনের প্রাণীরা থেমে যায়। টুনটুনি সেই সুর যেন জাদুর মতো ছড়িয়ে পড়ে চারদিকে। চলো এক সঙ্গীতকে উদযাপন করি, ডেকে ওঠে জ্ঞানী প্যাঁচা। একটা গানের প্রতিযোগিতা হোক তবে। বনের গাছে গাছে ঝুলছে পোস্টার, টুনটুনির গানের প্রতিযোগিতা, সবাইকে স্বাগত। সবাই উচ্ছ্বাসিত, ময়ূর নাচছে, ব্যাঙ তাল দিচ্ছে, কোকিল গলা সাধছে। কিন্তু ঝোপের আড়ালে হিংসুটে শিয়াল ফিসফিস করে। সবাই টুনটুনিকে খুব ভালোবাসে, এবার চালাকি করেই জিততে হবে। টুনটুনি একে একে বন্ধুদের বাড়ি যায়, লজ্জাশীলে কচ্ছপকেও উৎসাহ দেয়, তুমিও পারবে কিন্তু। এক পাশে কাঠবিড়ালি আর খরগোশ মিলে তৈরি করছে পাতা, ফুল আর লতা পাতা সাজানো একটি মঞ্চ। সন্ধে নামে, সবাই প্রস্তুত, পোশাক, যন্ত্র, গলা সব কিছু ঠিকঠাক। কালকের জন্য অপেক্ষা শুরু। রাত নেমে আসে, জোনাকিরাও আলো দেয়, যেন তারা নেমে এসছে বনের মঞ্চে। সবাইকে স্বাগত, ডাকে পেঁচা। চলো গান শুরু হোক। জনতা উল্লাসে ফেটে পড়ে। প্রথমে আসে ময়ূর, রাজকীয় ভঙ্গিতে নাচে সে, আর তার সুর যেন মুগ্ধ করে সবাইকে। তারপর আসে ব্যাঙ, জল ফোঁটা শব্দে সে ক্যাঁ ক্যাঁ করে গায়, সবাই তাকে শোনে। এরপর তোতা, কখনো কোকিল, কখনো হাঁসের মতো গলা, তার গলা যেন রঙিন ক্যানভাস। এবার শিয়ালের পালা, কিন্তু তার মুখ নাচছে, অথচ আওয়াজটা যেন কোথা থেকে আসছে। টুনটুনি একটু অবাক হয়ে তাকায়, এতে কিছু গন্ডগোল আছে ভাবছে সে। এমন সময় শিয়ালের লোমের নিচে লুকানো স্পিকারটা হঠাৎ খটখট করে ওঠে। সে হতভম্বের মতো গান গেয়েই চলে। একই সঙ্গে দু রকমের আওয়াজ। পেঁচা বলে, শিয়াল এবার নিজের গলায় গাও দেখি তো বাপু। শিয়াল তুতলাতে থাকে, তার আসল গলা খুবই দুর্বল, দর্শকরা ফিসফিস করে। কিন্তু টুনটুনি সামনে এসে বলে, ওকে অপমান করো না, ও শুধু শোনাতে চেয়েছিল গান। ধন্যবাদ টুনটুনি। শিয়াল মাথা নিচু করে বলে, আমি ভুল করেছি, বিশ্বাস রাখতে পারিনি নিজের গলায়, ক্ষমা করো আমাকে সবাই। এবার মঞ্চে ওঠে কচ্ছপ, ধীরে গায় কিন্তু মিষ্টি, সাহস দেখে সবাই হাততালি দেয় তার। বানর আর হরিণের যুগল গান, নাচে গানে আশিতে ভরে যায় চারপাশ। এবার এলো টুনটুনির পালা, একটু কাঁপা কাঁপা পায়ে সে মঞ্চে ওঠে, সবাইকে স্বাগত জানায়। সে চোখ বন্ধ করে গায়, বন্ধুত্ব আর একতার এক কোমল গান তার গলায় যেন প্রকাশ হতে থাকে। তার সুর নদীর মতন বইতে থাকে, মধুর, শান্ত, গভীর। প্রাণীরা ধীরে ধীরে দুলছে, কারোর চোখে জলও দেখা যাচ্ছে। সবাই ভাবছে টুনটুনির গান সবার হৃদয়কে ছুঁয়ে গেল। উপরে কালো মেঘ এসেছিল, কিন্তু গান শুনে সেই বৃষ্টির জলধারা থেমে যায় ধীরে ধীরে। গান শেষ হতেই নীরবতা, তারপর গর্জে ওঠে সবার হাততালির শব্দ। জোনাকিরা উঠে আসে আকাশে, টুনটুনির মাথার ওপর তৈরি করে এক জ্যোতির্ময় মুকুট। জয়ী টুনটুনি ঘোষণা করে পেঁচা। কিন্তু টুনটুনি কিছু বলতে চায়। আমার প্রস্তাব, বলে টুনটুনি, সবাইকে আলাদা আলাদা করে বিশেষ উপাধি দেওয়া হোক, কি বলো সব বন্ধুরা? সবাই খুশিতে চিৎকার করে ওঠে, সবাই নিজেদের আলিঙ্গন করে, কেউই বঞ্চিত হয় না। শিয়াল সামনে আসে, বলে, পরের বছর আমি নিজেই প্রতিযোগিতা আয়োজনে সাহায্য করব বন্ধুরা। সবাই একসঙ্গে গায়, একটি মিলিত কণ্ঠস্বর, যেখানে আছে আনন্দ আর বন্ধুত্ব। বনভূমি আনন্দে ঝলমল করে ওঠে, পশুরা হাসি আর গান আলোয় ভরে যায় চারিদিক। তারার নিচে টুনটুনি গাছের ডালে বসে এক মিষ্টি লালন গীতি
গাইতে থাকে। আর তখনই চাঁদ হেসে তাকায় বনের দিকে। সঙ্গীতের মধ্যে দিয়ে গড়ে ওঠে একতা।